কিন্তু জুম্মার দিন, আর জুম্মার দিনে থাকবে সম্রাট বাইক গ্যালারিতে প্রতিটা বাইকে ধামাকা অফার। এখানে এক্সেল শুধু 18,000 টাকায়, ফ্যাশন 15,000 টাকায়। আজকে এটা অফারে শুধু 22,000, 30,000, 22-30। এখানে রেঞ্জার নিতে পারবেন মাত্র 25,000 টাকায়। ফ্যাশন পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 30,000 টাকায়। মাহিন্দ্রা সেন্ট্রো শুধু 25,000 টাকায়। প্রতিটা বাইক কিন্তু এখানে নাম্বার করা আছে, তাছাড়া পেপারসের গ্যারান্টি আমাদের এখানে 100%। লোকেশনে আসবেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ।